আসসালামু আলাইকুম, আমি ফুয়াদ বলছি সাজিদা স্টোরি থেকে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনারা যারা উইন্টারে এরকম সুন্দর সুন্দর বাচ্চাদের সোয়েটার, টুপি অ্যান্ড ইনফিনিটি মাফলার অর্ডার করতে চান, আমাদের পেজে ইনবক্স করতে পারেন। আমরা মিনিমাম 12 থেকে 15 দিন সময় নিয়ে মেক করে থাকি। যে কোনো সাইজে মেক করে দেওয়া যাবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর। এটা হচ্ছে ক্যাপ, এর একটা কম্বো সেট। যদিও এই সোয়েটারটা হুডি আছে, যদি হুডি ছাড়া অর্ডার করতে চান সেটাও করতে পারেন। আর পিছনে সুন্দর একটা মোটিভ আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ইউনিকর্ন হর্স এখানে আছে। আর এটা হচ্ছে স্লিভ পোর্শনটা। স্লিভ পোর্শন এখানে রেড কালারের উল দিয়ে সুন্দর করে এখানে একটা আউটলাইন করে দেওয়া আছে। মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। আপনারা যারা দেশে কিংবা দেশের বাইরে ভিজিটে যাবেন বা ভ্যাকেশনে যাবেন, তারা আপনাদের বাচ্চার জন্য এরকম প্রিমিয়াম কোয়ালিটি উলেন সোয়েটার নিয়ে যেতে পারেন। আর এটা হচ্ছে ইনফিনিটি মাফলার। ইনফিনিটি মাফলার হচ্ছে আপনার এখানে অ্যাটাচ করা থাকে জায়গাটা, যেন বাচ্চারা যখন দৌড়াদৌড়ি করে এটা যেন খুলে না যায়। সো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত আমাদের পেজে ইনবক্স করতে পারেন। আপনারা চাইলে এটা আলাদাভাবে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। টুপি চাইলে নিতে পারেন, চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন, সেই ক্ষেত্রে প্রাইসটা একটু কমে যাবে। আমাদের সাইজ চার্ট আছে, আপনারা যারা বাচ্চাদের জন্য অর্ডার করতে চাচ্ছেন দ্রুত আমাদেরকে ইনবক্স করে ফেলুন। আমরা এই অনুযায়ী সাইজটা এবং প্রাইসটা বলে দেবো আপনাদেরকে। মিনিমাম 12 থেকে 15 দিন সময় দিতে হবে। যত আগে অর্ডার প্লেস করবেন তত বেটার। আর বড়দের জন্য অর্ডার করতে চাইলে সেক্ষেত্রে আমাদের মিনিমাম 1 মাস সময় লাগবে। যারা আমাদের কাছ থেকে হোলসেলে প্রোডাক্ট নিতে যাচ্ছেন তারা আমাদেরকে ইনবক্স করতে পারেন। আমরা অনেক সুন্দর এবং অনেক প্রিমিয়াম কোয়ালিটি উইন্টার কালেকশনগুলো খুব কম দামে দিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং দিস ভিডিও। আসসালামু আলাইকুম।